ঠিক আছে শুরু করি কি কও এই এক গাও ওই এক গাও মধ্যে ধুধুমার আরে ধান কাউনের লিখন লিখি করছে নির্বিকবার আরে এই গাও যেন ফাঁকা ফাঁকা হেথায় হোথায় গা আরে গেও চাষির ঘরগুলি সব দাঁড়ায় তারি পা আর ও গাও যেন জমাট বাঁধা বনের কাজল কায়া ঘরগুলিরে জড়িয়ে ধরে বাড়ায় ঘরের মায়া গান কাকা এই গান কিছু তো অনেক শোনা ওই শিনক শিখাতা কি ছাড়া আজকে আমাকে শোনা এই গায়ের এক চাষার ছেলে লম্বা মাথার চুল আরে কালো মুখে কালো ভ্রমর পিঠে রঙিন ফুল আরে জন্ম কালো মরণ কালো কালো ভুবনময় ওরে চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয় মারে মাঠ ঘাট যেভাবে শুকায় যাইতেছে ফসল না হলে খাবি কি রে মা আন্নারে স্মরণ করবা স্যার তিনি দিবার মানে তো অযথাই চিন্তা করছিস আন্নারে স্মরণ কর তিনি আমাকে দিবার মানে তোর কথাই যেন ঠিক হয় রে মা হ্যাঁ রে রূপা তোর জানু কাকা সে যে শহরে গেল আমরা আর কোনো ফোন দিল না যে শহরে থাকলি গাঁও গ্রামের কথা কার মনে থাকে তুই কদিনই ঠিকই তোর বাপ মারা যাওয়ার পর আমরা কত কষ্ট করেছি আমরা বেঁচে আছি না মরে গেছি পাড়া পড়শি আমাকে দেখভাল করছে আর তোর জানু কাকা শহরে থাকি খালি দুঃখ করেছে কোনো সময় গাঁও এসে আমরা কষ্ট দেখাই বাদ দে তো বাপ তাই বলি কি আমরা মরে গেছি নাকি আরে আমাদের জমি জিরা কি কম আছে দুই চারটা গাঁও আমরার মতো সুখী কয়জন আছে তুই কদিনই তাই তো তোর বুকে রে আমি সব কষ্ট ভুলে থাকি রে রূপা আমি সব কষ্ট ভুলে থাকি এই যে দেখো দিনি আবার তোর সব পানিতে ভরে গেল এই কাঠ ফটা রোদ দূরে মাগুর তুলে বেড়াচ্ছ আরে অসুখ দিনে আহারে মায়া দেখি মনে হয় উনি মেঘরাজার ছোট্ট ভাই আগে পিছে 5টি মেয়ে 5টি রঙের ফুল মাঝে নীল সোনার বরণ নাই কোথা তার তুল গায়নের বেটার সুর জোর ছিল সাজু হয় এখন গায়নের বেটা আমরা বাবু সাহেব বেড়াইছি বুঝছো বুঝছি মাগুন তো দিমুই কিন্তু তোমরা মাগুনের গান শোনাইতে হবে সাজু গায়নের বেটার দে না হুনাইয়া হ্যাঁ সাজু হুনাইয়া দে
নাকি সবার শোনাই মা ও মা আজকে কি আরে বাড়ির কুটুম বিদায় কর তোমরা কোন গাঁয়ের মাইয়া গো? আমরা ওই উত্তরবঙ্গের ধারে আমরার গাঁও। মা, বাসে থাকো, বাসে থাকো। কত বড় হয়েছিস মা গো? এই যে মা গুণের ধান কিন্তু তোমাকে আমি বেশি দিলাম কি কর তোমার মনে একটা পাগল, কাদু খারাপ। আজকে আমরা যাই গো। এত রোগে তো তোমরা এসো। তোমরা সবাই কিছু মুখ দিয়ে দাও। অন্য একদিন আসুন নে। কাটিতে গিয়া উপায় বাসের মারলো দা কল দিয়া যায় সোনার মেয়ে বলবে পঙ্কির ছা বাস কাটিতে গিয়া উপায় বাসে মারলো বাড়ি বাসবনে ওই রূপ দেখিয়া প্রাণ পাখি যাই উড়ি আরে ওই মেয়ে তো তাদের গায়ে বদনা বিয়ের গানে ওরে নিয়েছিল প্রাণ কেড়ে তার চিকন সুরের টানে আমার হারে কালা গোলামে রে ওরে আমার দেহ কালার লাইগা রে অন্তরে কালা গোলাম রে দুরন্ত পরবাসী গরিব নাও শোনালে শুকনা কাছে গাল শুকনা আমার কাটিয়া যাও দিও সুলাই সাল গায়ে তুমি এই গায়ে বাঁশ কাটিতে বাঁশের লাগায় লাগলো বাঁশের বাড়ি বাঁশ পরে ফিরিয়া আসলে ছাড় তো অকল। আকাশ কিনতে তুমি সরে আমাগো রান্দঘর ভাঙি গেছে তাই বাঁশ কাটার চলে তোমার দেখতে আইছি হাসান হাসান লম্বা বাসের লম্বা যেথাও আগাই বসে দিয়া কথা দিলাম তোমার কন্যা করবো আমি বিয়া দিনে আমার এই মন বাজিবে কেমনে আয় এই যে তারা বুঝলো না কারা তারা এই যে তারা বুঝলো না পাড়ার লোকে বুঝলো অনেকখানি এখানে ওখানে ছেলে বুড়ো সব করে কানা কানি তোমার নাইয়া শাহেদ মাদবুরের বেটা রূপার লগে মালা ধলি কর দেখতে পাও না মতি মিয়া মুখে যা সেটা তুমি কবার এ বাবু, এ তুমি রাগ হতেছো কে? আমরা তো সবাই তোমার ভালো চাই। এ আমাকে ভুল বুঝো না। আরে মিয়া ভুল বোঝাবুঝি কি আছে মানে ভুল বোঝাবুঝি কি আছে ওই গাওর সাথে আমার সারা জীবনের শত্রুতা আর বলি এই যে এত ঢাল লাট বলে কিসে এত ঢাল লাট বলে কিসে এই গাও কি কোনো পোলা নাই না যা যা বাড়িতে হেই চিন্তাই করো মনে করতে কিছু বুঝতে পারি না হ্যাঁ লাইলি বুঝতে লীলা খেলা বুঝতে মিলার গাও হতে দিব না আসো আরে হেরে রূপার মা এই বলি তোর কানের পর্দাটা কি ছোট হয়ে গেছে নি রে আরে ওই দিকে রূপার নামে এই গায়ের মানুষ সাদা কথা কইয়া বেড়ায় তাকে কুন্ডের বাসনা আমরা করি রূপাঙ্কর এমন সুন্দর সাবাদ এই তার নামে
শাশু তারে নাকি তোর সওয়াল মায়না করে দেশে ঢাকায় শাড়ি দেশে গলায় হাসলিও দেশে না বাবু তোর সওয়াল যে এত কিছু করে বেড়ায় এমন সওয়ালে এতে বিয়া দিস না কেন দেখা বছর না রূপা আমার এক রত্তি চাও অহন মুহের থেকে তোদের গন্ধ পর্যন্ত যায়নি কথা মা আর তার নামে মানুষ যথেষ্ট পতরা লাগে মানুষগুলোর মুখে আমি ঝাঁটা মারি এই তুমি রূপাইর মা এই রূপা রে অত ছোট্ট কইরা দেখো না পরে কিন্তু কি মনে কইরা বসেন বসেন হাজিরা এই তো ভাইয়া বড় হইছে এই বিয়ার সাথে চিন্তা ভাবনা কিছু করিস নাকি আপনারা মন মনে কি 10 জনে আছে আমি মেয়ে মানুষ অত শত বুঝি না যা ভালো মনে হয় তাই করবেন আরে কথার মতো কথা কি ওই পাড়ার শাহেদ মাদুরের বেটা রূপাই তার তো তুমি জানোই হাসিনি আরে তার মা নাম সাজেরন বেবি যে কিনা ছিল তোমার ছোট্ট কালে খেলা শুরু আরে তার সাওয়ালের সাথে তোমার মেয়ের সাথে দেই এই নাকি জানেন তো ভাই দুই চার গাঁও কথা উঠেছে একটা রূপার সাথে আমার সাথে বিয়ে দিলে এই গাঁওতে আমার কি ইজ্জত থাকবে এই গাঁওর জোয়ান বড় হক করে খেয়ে পাউছে রূপার উপর আমি যে কি করি আপনি এখন পর কি করবেন আরে কাটা দিয়া কাটা তো বাসালেন না যারা নিন্দা করে বাধা দেয় রূপা সাজুর বিয়ে হলে এই গ্রামের সবার মুখে একেবারে ঝাঁটা বলবে আরে রূপা তো আমাদের যেমন তেমন ছাওয়াল নয় এমন জামাই পালি মা লক্ষ্মী এনে শাদি দেই 10 খানা জমির উপর 3টা হালের গরু ধানের গুলো আগে থেকে একেবারে ঘরের সাথে তোমার মেয়ের সাথে দেখতে যেমন আর সাহেব মাত্র রূপ তেমন সাজের ঘটনা আমি সাজের মা তোমার তো জানার কথা আর এই রূপায় দাদা নাম শুনলে ওই বাঘে মহিষে একখানে যাও এটা আর শুনে না শুনো আমাকে আবার এই দুই কাজ দিতে হবে তাতে শুরু করে বসতেন সবাই কই ওলা কই একসাথে এক টাকাতে আমি মহা ধার্য করিয়া উত্তর গ্রামের মরহুম শাহেদ মাতবরের বেটা মোহাম্মদ জুবাই মাতবরের সাথে এই উজলি গায়ে রহিম শেখের তৃতীয় কন্যা মোসাম্মদ সাদু বিবির সাথে যেটা সম্পন্ন হইল দুলা বলেন কবুল মা বলেন কবুল বলে দেবো কইছে কইছে হ্যাঁ